ডুবে নিতে হবে আর টোটাল যে একটা পাবি আর এই সময় আসবো ওইটা টোটাল যে একটা পাবি এখন তুমি ঝুলিয়ে নিয়ে এই ওপরে তোর দুটো ছোটো বসে আছে এবার পরে নিচ্ছি। ভয় পাচ্ছে আর কি পিঞ্চগুলো। বাচ্চা দিয়েছে, বাচ্চা বড় হয়েছে তো ওরা এখন বাইরে থেকে খালি আছে, চোখে পড়াতে পারবে। হুম এই যে প্রিন্টে একসাথে